এফসি সেভেলা বেরেছে কই কই পুশ করে তুই দি পেলাটি দাঁড়াইলে পরে তুলন তুই হ্যাঁ মুসাফের খেলা বলো এই পোলা বাড়ে তোরা ফাঁকে যা এই জায়গা দাও তোমরা একটু জায়গা দাও বড় বাইরে খেলতেছে অনেকদিন পরে মিয়া তাওহিদ স্যার ওই যে হ্যাঁ পিছলা তো হ্যাঁ ডালিম ভাই রে কেডা এই রং সাইডে আই পড়ছে ডালিম ভাই গোল আই সেই কেউ একটা গোল দিতে পারলো না একটা হয়েছে গোল একটা হয়েছে খেলা চলে